জানি না কোথায় হারিয়ে ফেলেছি নিজেকে। ভালোবাসতে হলে নিজেকে ভালোবাসো। মাঝে মাঝে ভুল হয়ে যায়, তবুও ভালোবাসতে থাকি। মন খারাপের নালিশ নিয়ে তোর কাছেই যেতে থাকি। ভালো আছি তা বলতে হয়, ভালো থাকাটা অভিনয়। আমি এক অসমাপ্ত ভালোবাসার গল্পের বাস্তব চরিত্র। আমি এক ডায়েরির অসমাপ্ত লেখার শেষ পৃষ্ঠা। জীবনে যদি ভালো থাকতে চাও তাহলে মায়া ত্যাগ করতে শেখো। তোর নামের রোদ আসলো যখন আমার ঘরের বারান্দায়, শান্ত শীতল দেহ আমার, উদাস পাগল মন শুধু তোরই উষ্ণতা চায়। যে ঠকে সে কাঁদে, আর যে ঠকায় সেও কাঁদে, দুদিন আগে আর দুদিন পরে। বড় বড় কথা বলাটা ম্যাচুরিটি নয়, যখন একটা ছোট কথাকে ভালোভাবে বুঝতে পারা যায় সেটাই ম্যাচুরিটি। ব্যস্ততা কিছু ঘিরে থাক, অতীতটা পাক মুক্তি, মনে জমে থাকা কষ্টগুলো নিকটিনেই হোক স্বস্তি। আমাদের দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু আজও আমাদের দেশের অনেক মেয়ে আছে যারা নিজেদের সিদ্ধান্তে নিজেদের স্বপ্নটুকু স্বাধীনভাবে পূরণ করতে পারে না। এসেছি একা, যেতেও হবে একাকেই। বেঁচে থাকার এই সময়টুকুতে আজ যা আছে, যারা আছে আমার সাথে, কাল নাও থাকতে পারে। জীবনের শেষ মুহূর্ত অবধি শুধু থাকবে তাদের সাথে কাটানো সময়, মনে পড়া কিছু মুহূর্ত, কিছু স্মৃতি। তারপর একদিন আমার সাথে সাথে তাও শেষ হয়ে যাবে, চিরদিনের মতো শেষ হয়ে যাবে। কিছু কিছু মানুষ মরে গিয়ে বেঁচে যায়, আর কিছু মানুষ বেঁচে থেকেও মরে যায়। তুমি ব্যস্ত, আমি তোমায় ছাড়া নিকটিনে অভ্যস্ত। তোমার মুখ বন্ধ থাকলেই তুমি সবার কাছে প্রিয়, তুমি মুখ খুললেই সবার কাছে অপ্রিয়, এটাই বাস্তব। সে ছিল আমার ভালোবাসা, সে ছিল আমার সবটা জুড়ে, কিন্তু আমি ছিলাম তার কাছে কেবলই টাইম পাস হয়ে। নিঃশব্দে যন্ত্রণাটা কষ্টের চিৎকারের চেয়েও অনেক বেশি। তার সাথে প্রতিটি দেখায় আমার একটি করে ছোট্ট গল্প তৈরি হতো। সে আজ আর আমার না, সে এখন অন্য কারো সাথে গল্প সাজায়। তুই বর্ষা হলে আমি তোর ভালোবাসা হতে পারি, তুই বৃষ্টি হলে আমি তোর প্রতি ফোঁটায় নিজেকে ভিজিয়ে নিতে পারি। জড়িয়েছিল দুহাত আমার, ছুঁয়েছিলে মন, ভালোবেসে বলেছিলে পাশে থাকবে সারা জীবন। ওসব ছিল গল্প কথা, চরিত্র সব কাল্পনিক। এখন আমি স্মৃতির ভিড়ে ভারপ্রাপ্ত এক প্রেমিক। মাঝে মাঝে খুব কাছের স্মৃতিগুলো ঝাপসা হয়, কিন্তু মুছে যায় না। একটু কষ্ট করলেই স্বচ্ছ হয়ে ওঠে। তারপর আর কি, যাকে নিয়ে ভালোবাসার গল্পটা সাজিয়ে শেষ অবধি লিখব ভেবেছিলাম, সেটা আর হলো না। অসমাপ্ত ছন্নছাড়া হয়েই রয়ে গেল ডায়েরির পাতায়। তোমার তুমিকে মনের ঘরে আমার করে নিলাম, আর আমির হৃদয়টা আমার তোমার করে দিলাম। মন খারাপের একমাত্র ওষুধ গান। একটা তুই বড্ড জরুরি, তুই অগোছালো আমিটাকে গুছিয়ে নিতে। মিথ্যে আশায় ঘর বেদনা হয়ে যাবে তাসের ঘর। বাস্তবের সব মুখোশধারী, সবই আপন সবাই পর। তুই ভালো আছিস অন্যের ভালোবাসায়, আমি না হয় ভালো থাকবো তোর ভালো থাকায়। ভালোবাসা আর প্রতারণার যুদ্ধটা চলেছিল ব্লেডের সাথে শিরায়। শেষমেশ সেই যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তি ফিরিয়ে আনলো রক্ত। এখন সব নিস্তব্ধ, নিথর দেহটা পড়ে আছে কেবল আর একাকী ঘরের এক কোণে। ধৈর্য ধরো, যে তোমায় ঠকিয়েছে সে নিজেও একদিন ঠিক ঠকবেই, শুধু সময়ের অপেক্ষা। হয়তো তুই পেয়েছিস কাউকে তোর মনের মতো, আমি এখনো ভালোবাসি তোকে ঠিক আগেরই মতো। নতুন করে ভিজে চোখ, চাঁদের আলো এসে ঘুম পাড়ানি রূপকথা বলে শুনে থাকি একলা আমি। এই পৃথিবীতে দুটো জিনিস কেবল ফ্রিতে পাওয়া যায়, মা বাবার ভালোবাসা আর কষ্ট। এমনি কিভাবে চুপচাপ থেকে দিন যদি যায়, যাক না, না বলা কথাগুলো স্ট্যাটাস বন্দি হয়েই থাক না। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়, চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা। আর্দ্র রজনী চলে গেলে আমরাও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা জুড়ে। মাঝে মাঝে হঠাৎ করেই মুড অফ হয়ে যায়, কিন্তু মুড অফের কারণ কি সেটাই জানতে পারি না। হয়তো দোষ আমারও ছিল, বলতে পারতিস শুধরে নিতাম নিজেকে, কিন্তু তুইও তো ভালোই বাসিসটি, তাই সুযোগ খুঁজছিলি। ক্লান্ত ঘড়িটার টিকটক শব্দটাও ধীরে ধীরে হয়ে গেছে শান্ত। ব্যাটারিটাকে হারিয়ে ভাঙ্গা মনের ব্যথায় সেও আজ বড়ই অশান্ত।
কি ভালো লাগে পাহাড় না সমুদ্র, আমার একলা ঘর, বাইরে ঝমঝম করে বৃষ্টি, আর সেই ঘরের জানালার পাশে বসে হাওয়ার ঝাপটা, বৃষ্টির ঝিট এসে গায়ে লাগা, সাথে কফি কাপ আর প্রিয় গল্পের বই। ভুল করে ভুল হয়ে গেলে একটু তুমি মানিয়ে নিও, অভিমানের প্রাচীর ভেঙে তোমার কাছে যেতে দিও। যে কোনো সম্পর্কের হত্যার জন্য সন্দেহ দায়ী। ফ্যাকাশে গোলাপের মিথ্যে গল্প শুনিয়ে আবার হারিয়ে যায় এই নাম জানা জোনাকিদের ভিড়ে। দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছি, কোনো কিছুই আর আগের মতো ভালো লাগে না। প্রেমে ছ্যাঁকা খাওয়ার থেকে একা থাকা অনেক ভালো। বৃষ্টির ফোঁটায় আবেগ বেড়েছে, সেই ফেলে আসা দিনে মন দিয়েছে পারি। মনে পড়ে যায় একরকমই বৃষ্টি সন্ধ্যায় ভিজে গিয়ে শিহরিত হয়ে তোকে বলা, ওই আমি কি একবার তোকে ছুতে পারি। যে তোমায় বুঝতে চায় না তার কাছে নিজেকে বারবার প্রকাশ করতে যাওয়াটা মূর্খামি ছাড়া আর কিছুই না।